হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা ব্যাচেলার কুকিংয়ের তরফ থেকে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর দেখতেই পাচ্ছ যে পাশে আমাদের সদস্য ভাই আমার শচীন ভাই আছে, আর সঙ্গে আমি কুন্তল। সবাই হয়তো আমার নামটা জানো না, আজকে বললাম। তো আমাদের আজকের রেসিপিটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর সঙ্গে থাকবে পরোটা। তো যারা সকালের ব্রেকফাস্টে খুব তাড়াতাড়ি কোনো কিছু একটা খাওয়ার জন্য যদি কিছু তৈরি করতে চান, তো এই জিনিসটা করতে পারেন। আর বন্ধুরা প্লিজ আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এগুলো করতে ভুলবেন না আপনারা। আর আমাদের রেসিপিটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি করা যায়। তো আপনাদের খুবই ভালো লাগবে, ভিডিওর সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে প্রথমে থাকা যত নতুন ভিডিও আমরা করি না কেন সেটা যেন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। ওকে বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা যে কাশ্মীরি আলুর দমটা রান্না করব, সেটা করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমাদের সামনেই দেখতে পাচ্ছ। তো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এদিকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আমরা কিনে নিয়েছি, কারণ কাশ্মীরি আলুর দম করতে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা লাগবেই, কারণ কালারটা সুন্দর আসবে তার জন্যই নেওয়া। আর এদিকে আমরা দুটো আলু কেটে নিয়েছি, কারণ অল্পই করব, বেশি করব না। আর চলো বন্ধুরা আমরা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা স্টোভটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা দিয়ে দেবো। তো আমরা এবার কড়াই গরম হয়ে গেছে, তো আমরা এবার সর্ষের তেলটা দিয়ে দেবো। আমাদের তেলটা গরম হয়ে গেছে, আমরা কিছু এর মধ্যে গোটা জিরে দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর আদা কুচিটা। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো এবার পেঁয়াজ আর আদা রসুন কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা ওর মধ্যে জিরের গুঁড়োটা দিয়ে দেবো। তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এটা নেড়ে আমরা এর মধ্যে আমরা আলুগুলো দিয়ে দেবো। আমাদের আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার আমরা জল দিয়ে দেবো। আমাদের আলুর দমটা হতে হতে আমরা এদিকে ময়দাটা মেখে নিচ্ছি। আমরা ময়দার মধ্যে লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন একটু। আর আমরা দিয়ে দেবো একটু রিফাইন তেল। হ্যাঁ, রিফাইন তেলটা দিয়ে দেবেন যাতে ময়ামটা ভালো হয়। আর এর মধ্যে একটু চিনি দিলে ভালো হয়। তো আমরা মানে পরোটাটা মিষ্টি খাবো না, ওই জন্য আমরা চিনিটা ব্যবহার করছি না। ঠিক আছে, আপনারা একটু চিনি দিয়ে নেবেন, তাহলে আরও একটু খেতে ভালো লাগবে। পরিমাণ মতন জল দিয়ে দেবেন। প্রথমে জলটা একেবারে পুরোটা দেবেন না, যদি আবার নরম টরম হয়ে যায়। তো প্রথমে অল্প করে দেবেন, মেখে নেবেন, তারপরে আবার দেবেন যতটা লাগে। আমাদের ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে, আর একটুখানি লাগবে, মাখা হয়েই গেছে বলতে গেলে। আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে,
তো এবার আমরা এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আমাদের আলুর দম দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে। তো আমাদের আলুর দমে এবার একটু গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ যে আমার আলুর দমটার কালারটা খুব দারুণ এসছে। তো একদম শর্ট টাইমের মধ্যে রান্না করা যায়, খুব তাড়াতাড়ি হয়। আপনারা সকালে ব্রেকফাস্টের জন্য এটা করতে পারেন। আমাদের আলুর দমটা এবার নামিয়ে নেব। আমরা নামিয়ে নিয়েছি। তো আমরা বেশি ঝোল রাখিনি, তো আমরা গায়ে মাখা মাখা রেখেছি, কারণ আমরা পরোটাতে খাবো, তো ওই জন্য একদম গায়ে মাখা করেছি। দেখতে খুব সুন্দর হয়েছে। তো আমরা মানে পরোটাটা বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা একটু মোটা করে করেছি পরোটা, তো একটু মোটা করে বেলে নিয়েছি। তো এবার আমরা চাটুইয়ের উপরে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি। আমাদের পরোটা প্রথমে একটু হালকা করে ভেজে নেবেন। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর চারি সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবেন। তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পরোটাটা ফুলে উঠছে। তো আবার উল্টে দিয়ে আর একটু তেল দিয়ে দেবেন। আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা একে একে প্রত্যেকটা পরোটাই ভেজে নেবেন। দেখতে পাচ্ছ আমাদের পরোটাগুলো খুব সুন্দর হচ্ছে। আমরা একদম অল্প তেল ব্যবহার করছি, পরোটা তো বেশি তেল ঠিক আমরা ব্যবহার করছি না, একদম অল্প তেলের মধ্যে করছি, খুব সুন্দর হচ্ছে। না না বন্ধুরা, আমাদের পরোটা ভাজা হয়ে গেছে। তো আমরা এবার নামিয়ে নেব। আমাদের সব কমপ্লিট পরোটা ভাজা। বন্ধুরা, এবার আমরা টেস্ট করব আমাদের আলুর দম আর পরোটাটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার ফিরছি পরের ভিডিওতে। ঠিক আছে।